অনেক ভাই বোনরা যারা নিজেদেরকে মানবতাবাদী দাবি করেন তারা অনেকে প্রশ্ন তোলেন যে ইসলাম কুকুর হত্যা করতে নির্দেশ করেছে, তাহলে কুকুরের মতো একটা প্রাণীকে গণহারে হত্যা করার যে নির্দেশ ইসলাম করেছে এটা কি অমানবিক নয়, এটা কি অবিচার নয়, এটা কি একটি নিরীহ প্রাণীর প্রতি জুলুম নয়? আরেকটি প্রশ্ন হলো যে সব ধরনের কুকুর হত্যা করাই কি নির্দেশিত ইসলামে, নাকি বিশেষ ধরনের কুকুর হত্যা করতে নির্দেশ করা হয়েছে, আর করলে সেটা কেন? এই দুটো প্রশ্নকে সামনে রেখে আমরা শুরুতেই বলতে চাই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুকুর হত্যা করার নির্দেশ করেছেন একটা সময়, গণহারে যে কোনো কুকুরকে হত্যা করার নির্দেশ করেছেন। এরপরে একটা পর্যায়ে কোনো কোনো হাদিস থেকে দেখা যায় যে তিনি কালো কুকুর হত্যা করতে নির্দেশ করেছেন, যার চোখের ভিতরে সাদা, চোখের পুতুলের ভিতরে সাদা ভাব রয়েছে, অর্থাৎ কালো কুকুর, সম্পূর্ণরূপে কালো যে কুকুরগুলো সেগুলো তিনি হত্যা করতে নির্দেশ করেছেন, এবং এটি সহিহ মুসলিম সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। মানুষের জন্য ক্ষতি করে এরকম যে কোনো প্রাণী হত্যা করাকে ইসলাম অনুমোদন দিয়েছে, জায়েজ বলেছে। কালো কুকুরটার ব্যাপারে শুধুমাত্র নির্দিষ্ট করে বলা হয়েছে যে এটা শয়তান, অর্থাৎ কালো রঙের যে কুকুরগুলো সেগুলো শয়তান কোনো কোনো সময় সেগুলোর আকৃতি ধরে বা সবসময় সেগুলোর আকৃতি ধরে মানব সমাজে আসে, সেদিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে হত্যা করতে নির্দেশ করেছেন। গণহারে সব কুকুরকে হত্যা করতে বলা হয় নাই। কালো কুকুরের ব্যাপারে অনেক ওলামায়ে কেরাম বলেন যেহেতু এটাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ কারণ দর্শিয়েছেন, আমরা হয়তো এর ক্ষতিকর দিকগুলো আজ আবিষ্কার করতে পারিনি। বিজ্ঞান তো অনেক কিছুই আবিষ্কার করতে সময় লেগেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন অথবা নিষেধ করেছেন কোনো বিষয়ে, সেটাকে বিজ্ঞান অনেক বছর পরে এসে তার যৌক্তিকতাকে প্রমাণ করেছে। এরকম বহু ঘটনা আমরা জানি, এরকম বহু নজিরের কথা আমরা জানি। অতএব কালো কুকুরের ভিতরে যে বিশেষ কোনো ক্ষতিকর দিক আছে সেটা হয়তো আজকের বিজ্ঞান এখন আবিষ্কার করতে পারেনি অথবা পেরেছে বা ভবিষ্যতে পারবে, কিন্তু এর ভিতরে ক্ষতিকর দিক আছে।